আপনি কি জানেন আমরা হেসকি কেন তুলি? হেসকি তোলা কি খারাপ? এটা তুললে কি মানুষ ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে? চলুন জেনে আসি। তবে সেটা জানার আগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মূলত হেসকি হলো আমাদের শরীরের ডায়াফ্রাম পেশির আকস্মিক সংকোচন, যা মূলত পেটে অতিরিক্ত বাতাস অর্থাৎ গ্যাস হলে সৃষ্টি হয়। আর সব থেকে মজার বিষয় এটাই যে বিজ্ঞানীরা এটি মনে করেন হেসকির প্যাটার্ন আমাদের সব থেকে প্রাচীন পূর্বপুরুষ জলজ প্রাণীদের শ্বাস নেওয়ার প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। যাই হোক, বিজ্ঞানীদের এমন ধারণার সাথে আপনার মত কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন।